আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু সেলর স্টোরের পক্ষ থেকে আমি ফিটার মোহাম্মদ ইউসুফ আলী খান আপনাদেরকে এখন কন্ট্রোল রুমে দেখাবো। আপনারা কন্ট্রোল রুম দেখলে বুঝতে পারবেন যে এখানে কিভাবে ইঞ্জিন পরিচালনা করা হয় এখান থেকে, এবং কী ধরনের যন্ত্রপাতি আমরা এখান থেকে অপারেট করি সে সম্পর্কে কিছু আপনারা জানতে পারবেন। তো এটাকে বলা হয় হচ্ছে প্যানেল বোর্ড। এই প্যানেল বোর্ডে আপনার যত রকমের ইঞ্জিনে পাম্প আছে, তারপরে আপনার জেনারেটর আছে, মেন ইঞ্জিন আছে, এগুলোর সব কিছু আর কতটুকু কি পরিমাণ কখন কি ইয়ে আসে সেটা আপনার এখান থেকেই কন্ট্রোল করা হয়। আর এটা হলো জেনারেটরে কোন তিনটা আমাদের এই জাহাজের জেনারেটর আছে। এই জাহাজের নাম হলো তিনটা জেনারেটরে আপনার এখানে লোড শো করবে কোনটাতে কত পরিমাণ, যে জেনারেটর রানিং আছে সেই জেনারেটরের লোড এখান থেকে আপনারা দেখতে পাবেন। ইঞ্জিনিয়াররা এখান থেকে আপনার জেনারেটরের লোড বুঝে, জেনারেটরের টেম্পারেচার বুঝে, এবং কোন জেনারেটরের একটা জেনারেটর 6টা করে ইউনিট থাকে। এই ইউনিটগুলা কোনটা কীরকম টেম্পারেচার সব কিছু আপনার এখান থেকে আপনারা দেখতে পারবেন। আর এই পাশেও আছে পাম্প, ইঞ্জিন রুমের ব্লোয়ার, এখান থেকেও এগুলো কন্ট্রোল করা হয়। আর এটা হলো আপনার মেন ইঞ্জিন কন্ট্রোলিং সিস্টেম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মনিটর, এই মনিটর থেকে কোন ট্যাঙ্কের লেভেল, আপনার কোন পাম্প, ভালভ, জেনারেটর, মেন ইঞ্জিন, এগুলো সব কিছুই আপনার এই মনিটরের মধ্যেও শো করে। আর এটা যেটা দেখতে পাচ্ছেন এটাই হলো আপনার মেন ইঞ্জিন চালানোর যে স্পিড কন্ট্রোল করার, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এটা দেখতেছেন এখানে লেখা আছে স্টার্ন। এটা যদি পিছনে দেওয়া হয় তাহলে জাহাজ পিছনে যাবে। প্রথমে আপনাকে এটার দ্বারা আপনাকে স্টার্ট করতে হবে। স্টার্ট করার অর্ডারটা দিবে আপনাদের জাহাজের উপরে। যে আপনারা আগের ভিডিওতে যে আপনারা ব্রিজ দেখছেন, আপনাকে আমাদের ভাই রাজু ভাই আপনাদেরকে ব্রিজ দেখাচ্ছে। সেই ব্রিজ থেকে অর্ডার করলে এখানে আপনার সিগন্যাল আসবে। সেই সিগন্যাল অনুযায়ী ইঞ্জিনিয়াররা এটাকে সামনে নিয়ে স্টার্ট দেবে। দেওয়ার পরে আপনার এটা দিয়ে এখানে যে মনিটরটা দেখতে পাচ্ছেন, এটার দ্বারা আপনার জাহাজকে সামনে নিতে হবে না পিছনে নিতে হবে, ওই ব্রিজের নির্দেশনা অনুযায়ী এটাকে কন্ট্রোল করতে হবে। এই হলো আপনার মোটামুটি আপনার কন্ট্রোল রুমের ধারণা। এখানে সবাই ইঞ্জিনিয়াররা বসে কম্পিউটারে এবং এইসব মনিটরে সব কিছু পর্যবেক্ষণ এবং দেখাশোনা করে। কোনো কিছু সমস্যা হলে আমাদের ইঞ্জিনিয়ার, আমরা মোটামুটি 11 জন স্টাফ আছি এসে ক্যাপ্রিকন জাহাজে। এই 11 জন স্টাফে সবাই মোটামুটি আমরা সহযোগিতা করে সেটাকে রেকটিফাই করার চেষ্টা করি। এখন জাহাজে একটা সমস্যা আছে, হয়তোবা আপনাকে রাজু ভাই বিস্তারিত দেখাবে। কয়েকদিন আগে একটা ভাল্ব ভেঙে গেছে, সেটা দিয়ে কী পরিমাণ পানি আসতেছে, আমরা কিভাবে কন্ট্রোল করতেছি সেটাও আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন। ধন্যবাদ। আপনারা এখন যেটা দেখলেন সেটা হলো একটা ভাল্ব, যেটা সরাসরি সমুদ্র থেকে পানিতে সাথে সংযুক্ত করা আছে। সেটা লিক করতেছিল, তার কারণে আমরা এই যে পাম্প দেখতেছেন, এগুলা একটা পাম্প, এই পাম্প দ্বারা পানি তুলে আপনার ইঞ্জিনকে ঠান্ডা করা হয়। ইঞ্জিনকে ঠান্ডা করার জন্য তারপরে আপনার এখানে জেনারেটর আছে, আপনার এসি আছে, আপনার প্রভিশন ফ্রিজ আছে। এই সমস্ত কিছুকে ঠান্ডা করার জন্য আপনার এই পাম্প ব্যবহার করা হয়, যাতে এগুলো রানিং অবস্থায় গরম হয় বলে এগুলো ঠান্ডা করা হয়। এই যে এখন আমরা এই যে পাম্পটা দেখতেছেন, এটার নাম হলো ফায়ার অ্যান্ড জিএস পাম্প। ইঞ্জিনে ফায়ার হলে এই পাম্পটা ইউজ করা হয়, এবং নর্মাল পারপাসে এই পাম্পটা ইউজ করে আমরা ইঞ্জিনের যে কোনো ধরনের সমস্যা, যে পানি যাচ্ছে দেখতে পাচ্ছেন, এগুলো আমরা ইঞ্জিন রুমকে স্মুথ রাখার চেষ্টা করতে। এই আর এখন আপনারা আমি এখন ইঞ্জিন রুমের সর্বনিম্ন ফ্লোরে আছি। এটা হলো ইঞ্জিনের সর্বনিম্ন ফ্লোর। এটা হলো ট্যাঙ্কের স্পেস। এটা হলো আপনার এই ইঞ্জিনটার ক্যাপাসিটি হলো আপনার 34,340 কিলোওয়াট।
34,340 কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন ইঞ্জিন এবং এর হর্স পাওয়ার হলো 39,900 হর্স পাওয়ার এবং এটা আপনার ঘন্টায় এটা মোটামুটি 30 থেকে 35 কিলোমিটার বেগে এই জাহাজটা চলতে পারে। এটার 39,900 হর্স পাওয়ার মানে 39,900 ঘোড়ার শক্তি নেয় এই ইঞ্জিনটা চলে। এখানে আপনারা আরও কিছু টাম দেখতে পাচ্ছেন, এগুলো এক একটা ফাংশন আছে। এটা হলো কুলার, এই কুলার দ্বারা এখানে ঠান্ডা করা হয়। এই যে কুলারের যে প্লেটগুলো দেখতেছেন, এগুলো একটা প্লেটের অনেক দাম। এখানে প্রায় মনে হয় 70-80টার মতো প্লেট আছে। একটা প্লেটের দাম $1,000 উপরে। এগুলা একটা বিশেষ ম্যাটের দ্বারা এই প্লেটটা তৈরি করা হয় যাতে সি ওয়াটারে এটাকে সমস্যা করতে না পারে। এটা হলো টার্বোচার্জারের লুবয়েল কুলার, লুবয়েল কুলার। এরপরে আপনারা এখন যেটা দেখতেছেন এটা হলো আপনার এই যে গোল চক্রের মতো যেটা দেখতেছেন, এটা হলো আপনার ফ্লাই হুইল। এটা আপনার প্রতি মিনিটে 76 পাক করে এটাকে বলা হয় আরপিএফ, রিমুভ পার মিনিট। প্রতি মিনিটে এটা 76 পাক করে। আর এটা এই যে শ্যাফট বলা হয় প্রপেলার শ্যাফট, তাই প্রপেলার শ্যাফটকে পুরাই। প্রপেলার শ্যাফট এই যে আপনারা পিছনে যে দেওয়াল দেখতে পাচ্ছেন, এই দেওয়ালের পরে আছে প্রপেলার। এই প্রপেলারের সাহায্যে এই জাহাজটা পানি টান করে, আপনারা হয়তো পিচ বোট দেখছেন বা অন্যান্য বোট দেখছেন, সেগুলোর মতো এটা টান করে পানিতে ইয়ে করে এটা চলে। আর এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, ওখানে লেখা আছে ইমার্জেন্সি এক্সিট। জাহাজের ইঞ্জিনগুলো থাকা অবস্থায় যদি উপরে কোনো ধরনের কোনো আগুন বা কোনো দুর্ঘটনা ঘটে, তাহলে যে নিচে কাজ করতেছে সেই লোকটা ইমার্জেন্সি এক্সিট দিয়ে সোজা জাহাজের উপরে বের হয়ে চলে যেতে পারে। তো চলুন সামনে আরও একটা ছোটোখাটো জিনিস দেখানো যায়। এটা হলো আপনার ওয়েল বিল সেপারেটার। এটা এই যদি কোনো কিছু লিক করে জাহাজের তলায় যদি তেল পানি পড়ে, তাহলে এই বিল সেপারেটারের মাধ্যম দিয়ে আপনাকে সেই তেলটাকে সেপারেট করে আলাদা করে পানিটাকে শুধু পানি বাইরে বার করে দেওয়া হবে। আপনারা দেখতে পাচ্ছেন। আর আপনারা যে এখানেও কিছু ওই যে জেনারেটরে বা ইঞ্জিনের তেল, আমরা যে জাহাজের মেন ট্যাঙ্কিতে প্রথমে যখন তেল নিই, ওই তেলটা এই সমস্ত পাম্পের দ্বারা আপনার প্রথমে সার্ভিস ট্যাঙ্কে দেয়। সার্ভিস ট্যাঙ্ক থেকে সেটিং ট্যাঙ্কে যায়। সেটিং ট্যাঙ্ক থেকে আমরা সার্ভিস ট্যাঙ্কে পাঠাই। সার্ভিস ট্যাঙ্ক থেকে তারপরে পাম্পের সাহায্যে ইঞ্জিনে পৌঁছানো হয়। ইঞ্জিনে আপনার যে যারা ইঞ্জিন সম্পর্কে জানে তারা তো বুঝতে পারতেছেন। চলেন উপরে দেওয়া যায় মেন ইঞ্জিনের সাইড ধরে। মেন ইঞ্জিন তো দেখতে পাচ্ছেন, অনেক বিশাল বড় মেন ইঞ্জিন। আপনারা নিচে অংশ এতক্ষণ দেখছেন আপনারা শুধু ট্যাঙ্কের স্পেস। এখন এই অংশে বসানো আছে আপনার লাইনার। এই অংশটার ভিতরে বসানো আছে লাইনার। এই ইঞ্জিনটা হলো হুন্ডাই মেন ইঞ্জিন। এটা হলো এয়ার কুলার, মেন ইঞ্জিনের এয়ার কুলার বলা হয় এটাকে। মেন ইঞ্জিনে যে টার্বো চার্জারের মাধ্যমে বাতাস দেওয়া হয়, আপনাদেরকে দেখাবো টার্বো চার্জার। এই বাতাসটা ঠান্ডা হওয়ার পরে তারপরে ইঞ্জিনে পাঠানো হয়। সেই বাতাসটাই অনেক গরম হয়, তারপরে ওখানে তেল পরে তখন এটা বার্ন হয় আর কি ইঞ্জিনের যেটা ধরো। আপনারা দেখতে পাচ্ছেন ইঞ্জিন বিশাল বড় একটা জাহাজ। আজকে আপনাদের রাজু ভাইয়ের মাধ্যমে আপনাদের দেখার সৌভাগ্য হচ্ছে।
আশা করি বেশি বেশি করে ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে জাহাজে কীভাবে ওই যে আমরা চাকরি করে সিমেন্টরা কীভাবে জাহাজে বসবাস করে থাকে, তাহলে আপনারা বুঝতে পারবেন, একটা ধারণা হবে সিমেন্ট সম্পর্কে। ধরেন আরেকটু উপরে যাই, হেড হাতটাকে বলা হয় সিলিন্ডার হেড। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন, একটা হলো সিলিন্ডার হেড, ওইখান থেকে মানে ইঞ্জিনটাকে এখানে বিন্যাস করা হয়। এরপরে আপনারা দেখতে পাবেন জানালাতে, এই জাহাজের সিলিন্ডার বাসনাতে জানালাতে সব কিছু বলা যাচ্ছে না, পরে না তো ব্যবহার এটা চেষ্টা করতে পারে। এই যে এখানে আপনারা যে যে যন্ত্রপাতিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো হিটার। হিটারের পরে এখানে আছে পিউরিফায়ার। এখানে আমরা এটা হলো লুব অয়েল পিউরিফায়ার। আমরা যে বিভিন্ন জাহাজের যন্ত্রাংশকে লুব্রিকেটিং করার জন্য যে লুব অয়েল ব্যবহার করি, সেটাকেও আমরা রিফাইন করে আমরা তারপরে এই তেলটাকে ইউজ করি। আর এটা হলো আপনার এইচএফও হাই স্পিড ফুয়েল অয়েল। এটা হলো আপনার মেন ইঞ্জিনে যে তেলটা জ্বালানো হয়, সেই তেলটাকে এটা পিউরিফাইন করে ট্যাঙ্কে পাঠালে, তারপরে সেখানে সার্ভিস ট্যাঙ্কে পাঠালে সেই সার্ভিস ট্যাঙ্কের থেকে ইঞ্জিনের তেলটা যায়। তেলের মধ্যে ময়লা বা গাত কোনো কিছু থাকলে সেই পিউরিফায়ার মাধ্যমে যে দেখতে পাচ্ছেন 1 নাম্বার পিউরিফায়ারটা চলতেছে, রানিং আছে, এটার আওয়াজ হচ্ছে, এই আর কি। চলেন আরও সামনে জাহাজে আপনার মোটামুটি একটা চিড়িয়াখানাতে দেখে যা মজা না পাবেন, আপনি যদি জাহাজে এই ভিডিওগুলো দেখেন, আমার মনে হয় না যে তার চেয়ে কম মজা পাবেন। ছেলে মেয়েদেরকেও দেখাবেন, বন্ধুবান্ধবদেরকেও বলবেন যাতে বেশি বেশি করে ভিডিওগুলো দেখে, অনেক কিছু জ্ঞান অর্জনের আছে। একটা সিমেন্ট বিদেশ থেকে যে সম্পদগুলো নিয়ে আসে, সেগুলা কিভাবে কত কষ্ট করে তারা এই নৌপথে এই নিজের দেশে এসে পৌঁছা দেয় বা এক দেশ থেকে আরেক দেশে স্থানান্তরিত করে নেওয়া যায়, এই সম্পর্কে আপনাদের মোটামুটি একটা সবারই ধারণা হওয়া দরকার। যার কারণে আপনার এই ইম্পর্টেন্ট ভিডিওটা আপনারা সবাই দেখবেন। জানেন আর একটু সামনে এই যে আপনারা এটা সামনে যে ইয়াটা মেশিনারিজটা দেখতেছেন, এটা হলো বয়লারে এখানে পানিকে বাষ্পায়িত করে সেই বাষ্প দ্বারা আপনার বিভিন্ন যন্ত্রাংশ চলে, সেই সাথে আপনার এই তেল, জাহাজে যে তেলটা আমরা ইউজ করি ট্যাঙ্কে থেকে, সেই তেলটাকে ওর হিটিংয়ের কাজে এই স্টিমগুলোকে ব্যবহার করা হয়। এটা ওর মিৎসুবিশি মেন বয়লার। এই যে এখানে যে আপনারা 2টা বোতল দেখতে পাচ্ছেন, এটা আসলে মুরফের ভিতরে আছে পানি, আর গায়ের সাথে যে পাম্পগুলো দেখতে পাচ্ছেন, ওই পাম্পগুলোকে পাম্পের সাহায্যে আমাদের রুমে আমরা যেখানে গোসল করে থাকি, তাই টয়লেট বাথরুম সারি, সেখানে পাঠানো হয়। এই জন্য এটাকে বলা হয় হাইড্রোফোর, তাই। আর এর গায়ে যে পাম্প আছে, এটাকে আমরা হাইড্রোফোর পাম্প বলি আর কি। এখানে 2টা ট্যাঙ্ক আছে, ট্যাঙ্কে পানি আমরা প্রেসারাইজ করে এটাকে উপরে এবং পাম্পের সাহায্যে উপরে পাঠিয়ে দেওয়া। এই যে দেখতে পাচ্ছেন বয়লার,
বয়লারে এখন রানিংয়ে আছে, আওয়াজ শুনতে পাচ্ছেন। আর এগুলো ব্লোয়ার দেওয়া ইঞ্জিন রুমে বাতাস বাইরে থেকে নিয়ে এসে দেওয়া হয়। বাতাস না দিলে আপনি 1 মিনিটও এই ইঞ্জিন রুমে থাকতে পারবেন না। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন নো হট ওয়ার্ক লেখা আছে, এটা হলো তেলের ট্যাঙ্কি। এটা তো বিশাল মোটামুটি 1000 টনের মতো তেল ঝরে এক একটা ট্যাঙ্কে। এরকম আমাদের মোটামুটি 6-7টা ট্যাঙ্ক আছে, আমরা তেল রিজার্ভ করে রেখে দিই। আপনারা এই যে ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন, এগুলো সব ট্যাঙ্ক। ওই যে এখানে যে লেখা আছে সেফটি ফার্স্ট। আমরা সবসময় কাজ করার পূর্বে আমাদের সবসময়কে নিরাপদ, আগে নিজের নিরাপত্তা রাখা, তারপর আমরা কাজ করি, যাতে আমাদের আমরা সুস্থভাবে যাতে কাজ শেষ করে টাকা ইনকাম করে আবার বাবা স্ত্রী ছেলে মেয়ের কাছে পৌঁছাতে পারে নিরাপদে। এই যে দেখতে পাচ্ছেন, এটার নাম হলো এয়ার কম্প্রেসার। এটা এয়ারকে কম্প্রেস করে এই যে এয়ার বোতল লেখা আছে, এই বোতলের মধ্যে ভরে রাখা হয়। এখানে বর্তমানে এই বোতলের প্রেশার আছে মোটামুটি 25 কেজি প্রেশারে এই বোতলের মধ্যে এয়ার রাখা আছে। এই এয়ার ছাড়াও আমরা যে কোনো জেনারেটর, মেন ইঞ্জিন, এগুলো এয়ারের প্রেশারকে ঢুকাইয়া তারপর আমরা স্টার্ট করি। এখানে মোটামুটি আমাদের 4টা এয়ার কম্প্রেসার আছে, 4টা এয়ার কম্প্রেসার দেখতে পাচ্ছেন। আর 2টা বড় এয়ার বোতল দেখতে পাচ্ছেন, আর এটা হলো ছোটোখাটো কাজের জন্য ছোটো এয়ার বোতল। আর এটা যেটা দেখতে পাচ্ছেন, এটা হলো রেফ্রিজারেটর প্ল্যান্ট। রেফ্রিজারেটর প্ল্যান্টের কাজ হলো আমাদের যে জাহাজের যত রকমের খাবার দাবার, যা কিছু মাছ মাংস সব কিছু একটা কম্পার্টমেন্টে আমরা ভাগ করে, মাছের জন্য একটা, মাংসের জন্য একটা, শাকসবজির জন্য একটা ভাগ করে রাখি। এই কম্পার্টমেন্টগুলোকে আরা মোটামুটি ঠান্ডা রাখে। মাংসর কম্পার্টমেন্টে মোটামুটি -20 থেকে 30 ডিগ্রি পর্যন্ত টেম্পারেচার মেনটেন করা হয়। বা এখানে দেখতে পাচ্ছেন এমার্জেন্সির জন্য টয়লেট আছে। এখানে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়াররা এখানে কাজ করে, ইলেকট্রিক্যাল যত বাকি ল্যাম্প যা কিছু দেখতে পাচ্ছেন, এই যে লাইটগুলো জ্বলতেছে, এগুলো একজন ইঞ্জিনিয়ার দ্বারা এই লাইটগুলো মনিটরিং করে এগুলো সবসময় করে আর কি। এটা তার এখানে তার ওই যে সিলিন্ডার হেডের কথা বললাম, এটা এসে মেন ইঞ্জিনের একটা সিলিন্ডার হেড। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার লাইনার। এটা হলো আপনার মেন ইঞ্জিনের লাইনার। সিলিন্ডার হেড ফার্স্ট, এটা হলো আপনার সিলিন্ডার হেড, ওটা হলো সিলিন্ডার মাপ, আর এটা সিলিন্ডার হেড। আর ওই যে সবুজ করে মোড়ানো যে জিনিসটা দেখতে পাচ্ছেন, ওটা হলো আপনার ফিশ ফ্রাই। ডাউন আর এখন আপনাদেরকে আমরা নিয়ে আসলাম ওয়ার্কশপে। এটা হলো মূলত ফিটারের ওয়ার্কশপ বলা হয়। এখানে ফিটারে এই যে লেদ মেশিন দেখতে পাচ্ছেন, তারপরে ড্রিল মেশিন, গ্রাইন্ডিং মেশিন, তারপরে এই যে যন্ত্রপাতি, স্প্যানার, হ্যামার, এসে হাবি যাবে যা কিছু দেখতে পাচ্ছেন, এগুলা মূলত যখন যে যন্ত্রপাতির দরকার হয় তখন সেটা দিয়ে কন্ট্রোল করা হয় আর কাজ করা হয়। এরপরে চলেন একটু কিছু স্টোরের সাথে আপনাদেরকে পরিচয় করা দেওয়া হয়। যে ইঞ্জিন তো দেখা হলো, জেনারেটর দেখা হলো, কিন্তু সেগুলোর পার্টসপাতি যদি নষ্ট হয় তাহলে আমরা কোথায় রাখি, কী করে, সেটা যে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন বক্স করা আছে। এই বক্সের মধ্যে আপনার কোন মেশিনারিজের কী পার্টস সেভাবে সুন্দর করে সেকেন্ড ইঞ্জিনিয়ার এগুলোকে লেখা সুন্দরভাবে বক্স আপ করে রাখা দিয়েছে। যখন যেটার, এবং আপনাদেরকে যে কন্ট্রোল রুমে কম্পিউটার দেখানো হলো, কম্পিউটারেও লিস্ট করা আছে যে কোন ট্যাঙ্কের মধ্যে কোন যন্ত্রপাতিগুলো আছে এবং কোন পার্টসগুলো আছে। সেখানে আপনার কোনো সমস্যা হলে ওটা আগে সমস্যাটা খুঁজে বের করে কী পার্টস লাগবে সেটা দ্রুত গতিতে আমরা এখান থেকে নিয়ে যাবে, সেটাকে আবার রিপ্লেস করতে পারি। এই আপনারা দেখতেছেন এগুলো সব হলো আপনার পার্টসের আর কি। এগুলা হলো আপনার স্পেয়ার পিস্টন রিং।
যদি কোনো পিস্টনের সমস্যা হয় তাহলে আমরা এই যে স্পেয়ার রাখা আছে, নতুন এগুলা সম্ভবত কিছুটা ইউজ হয়েছে, আবার কিছু নতুনও দুই একটা থাকতে পারে। এই পিস্টন রিং দ্বারা আমরা মোটামুটি আহ, আহ, যদি পিস্টন রিংয়ের কোনো ভাঙ্গা যায় বা কোনো কিছু হয় আমরা এখান থেকে নিয়ে কাজ করি। চলেন আর একটু কিছু দেখি। এখন যে জিনিসটা আপনাদেরকে দেখাবো, আপনারা অনেকে যারা জাহাজের সম্বন্ধে ধারণা নাই তারা চিন্তা করতেছেন যে জাহাজের হালটাকে কে ঘুরায়। তো হালটা সাধারণত আপনার হাইড্রোলিক প্রেসারে ঘুরে। এই যে এটা দেখতেছেন এটা হলো আপনার সেই হাল ঘুরানোর যন্ত্র, এটাকে আমরা বলি হলো স্টিয়ারিং গিয়ার রুম। এটা এখান থেকে ওই যে আপনাকে ব্রিজ যে আগে রাজু ভাই একদিন দেখাচ্ছে সেখানে আপনার কন্ট্রোল করার সিস্টেম আছে। ওরা যদি আপনার মনে করে যে জাহাজটাকে ডানে নেবে অথবা বামে নেবে, সেই ক্ষেত্রে এখানে আপনার যে ওরা সেরকমভাবে হাইড্রোলিক ইন্ডিকেটরটা ঘুরালেই এই যন্ত্রটা আপনার যদি ডান দিকে ঘুরাইতে চাই তাহলে ডান দিকে চলে গেলে হালটা তখন বাম দিকে ঘুরে যাবে, আবার বাম দিকে এটা যখন চলে যাবে তখন হাইড্রোলিক প্রেসারে ওটা হালটা ডান দিকে ঘুরে যাবে। এই হলো সিস্টেম। এখানে আপনার অনেক কিছু আছে, তেল পানি তেল টেল আছে, আপনার লুব অয়েল কোন ট্যাঙ্কে কী পরিমাণ লাগে না লাগে, কোন মেশিনারি যে লাগে সব কিছু আমরা এখানে ড্রাম সংরক্ষণ করে রাখছি। যখন যার যে দায়িত্ব মোতাবেক যে যে সমস্ত মেশিনারিজের দায়িত্ব আছে তারা সেই সমস্ত মেশিনারিজের তেল পানি দেখে তারা সেখানে ফিল আপ করে। এখানে কিছু কেমিক্যালও আছে, কেমিক্যাল বিভিন্ন কাজে খরচ হয়। যারা জাহাজে নাই তারা তো এত কিছু না জানলেও চলবে, আর যারা জাহাজে চাকরি করেন বা এর সাথে সংযুক্ত তারা তো জানেনই। এই হলো আমাদের বড় একটা ইঞ্জিনের স্টিয়ারিং রুম। আমরা যেগুলো ছোট জাহাজ আছে সেগুলোতেও থাকে, তো ওগুলা সাধারণত ছোট। এটা বড় একটা জাহাজ আপনাদের দেখার সৌভাগ্য হলো। আপনারা বেশি বেশি করে দেখবেন এবং শেয়ার করবেন যাতে দেশের সব লোকগুলা এই জিনিসটা দেখতে পারে, বুঝতে পারে যে এত বড় একটা জাহাজ দেখার সৌভাগ্য হয় না। আপনারা রাজু ভাইয়ের মাধ্যমে দেখতে পাচ্ছেন। আমার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।